ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আর আজকে টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা বুঝে গেছো যে আজকে ব্লগ হচ্ছে না। আজকে জাস্ট শুধু আমরা ফ্লিপকার্ট বা অনলাইন থেকে যেসব প্রোডাক্ট অর্ডার করেছিলাম পুজোর জন্য হয়েছে, তো আমরা আনপ্যাক করি তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো আজকে ফাইনালি টাইম পেলাম অনেক দিন পর। তো চলো এখন আমি আনপ্যাক করি আগে আগে কী কী আছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা আমারই একটা জামা, এটা ওয়ান পিস, এটা অর্ডার করেছিলাম। স্লিপটা এরকম, একটা ওয়ান পিস, কালারটা ওয়াইন কালার। এরকমভাবে দেখাতে গেলে আমার টাইম চলে যাবে, আমাদেরকে এক জায়গায় বেরোনোর আছে। তো তারপরে আর একটা আমারই ড্রেস, এটাও আনপ্যাক করি। চলো এটা আমার বরের পছন্দের। এটা একটা ব্লাউজ, এটা স্লিভলেস, এরকম দেখতে একটা ব্লাউজ নিয়েছি। এটাতে আমারই ড্রেস। এটা আমি খুব ট্রেন্ডিংয়ে চলছে, তাই বলে আমি একটা অর্ডার দিই। এই হচ্ছে একটা ড্রেস যেটা এখন প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে, তাই আমি একটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। এগুলো হাকোবা স্টাইল বলে। তারপরে কি কাজ করা আছে, সিকিউরিটির কাজ করা আছে। হচ্ছে এটা অর্গানিক জন্য। প্রচুর পার্সেল দিয়ে গেছে, আমার একটাও খোলা হয়নি, টাইম হয়নি বলে। আর তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি কোনোটাই আনপ্যাক করি। এটা হচ্ছে আমার পরে একটা শার্ট, তুলে ব্ল্যাক টি শার্ট না শার্ট, ব্ল্যাক একটা শার্ট নিয়েছে। এই যে দেখতে আর করলাম না, কারণ প্যাক করতে হবে আমাকে। তো থাক, পরে একটা বুট অর্ডার করেছিল, এই যে দেখো। শার্ট অর্ডার দিয়েছিল, এটা এই কালার আর খুললাম না। আর এটা হচ্ছে মজা অর্ডার দিয়েছিল, তো একসঙ্গে দুটো প্যাক করে দিয়েছে। এটাও বড়ে, কতগুলো অর্ডার করে দেখেছো। এটা হচ্ছে হোয়াইট কালারের একটা বুট, এরকম দেখতে। খুলবো, আমাদের মার্কেটে গিয়ে কেনার কোনো মানে ইচ্ছেই ছিল না, তাই এবছর আমরা অনলাইনেই অর্ডার করে দিয়েছি। ঘরে বসে সব জিনিস কিনে নিয়েছি। এটা আছে মায়ের একটা জুতো, এরকম দেখতে।
পছন্দের অর্ডার করেছো। লাগছে জিনিস এইটুকু আর দেখো কত ইয়ে করেছে। এটা হচ্ছে একটা বায়োটিকের ফেস ওয়াশ। একটা কালার আমি দেখতে পাচ্ছি না আনবক্সিং করার জন্য, কোথাও একটা আছে হয়তো, তো সেটা তোমার সাথে শেয়ার করা হলো না। তো এই ছিল আজকের আমাদের কেনাকাটা। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। কোন ড্রেসটা বা কোন জিনিসটা তোমাদের বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে।